আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আপনার মাঝে চলে আসলাম আরও নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাকে দেখাবো মোবাইলের স্ক্রিন রেকর্ড করলে ভিডিওতে সাউন্ড আসে না, এই সমস্যাটা কীভাবে আপনি সমাধান করবেন। আমরা কিন্তু অনেকে স্ক্রিন রেকর্ড করতে যাই, স্ক্রিন রেকর্ড করে সেটাতে কিন্তু দেখা যায় সাউন্ড আসে না। তো আমরা কিন্তু অনেকে স্ক্রিন রেকর্ড ভিডিও করি বা স্ক্রিন রেকর্ড করে থাকি। স্ক্রিন রেকর্ড করলে কী হবে, আমাদের স্ক্রিন রেকর্ডে কিন্তু ভিডিওর মধ্যে কিন্তু কোনো প্রকার সাউন্ড আসে না এবং কি সাউন্ড হয় না। তো কীভাবে আপনি স্ক্রিন রেকর্ডে এই ভিডিও সাউন্ড নিয়ে আসবেন এবং কি সাউন্ড আসবে, তা কীভাবে আপনি ঠিক করবেন তার পুরো প্রসেসটা কিন্তু আজকের এই ভিডিও দেখিয়ে দেবো। তো ভিডিওটা কেউ স্কিপ করবেন না, স্কিপ না করে সম্পূর্ণ প্রসেসটা দেখে থাকুন, তাহলেই বুঝতে পারেন। তো কথার বাড়াবো না, এখন চলে ভিডিও মূল পরিচালনা, ভিডিওটা শুরু করা যাক। তো মোবাইলে স্ক্রিন রেকর্ড করার সময় ভিডিওতে সাউন্ড না আসলে আপনি প্রথমে চলে যাবেন স্ক্রিন রেকর্ডের উপর। তো আমি আমার স্ক্রিন রেকর্ডের উপর চলে আসলাম। চলে আসার পর এখান থেকে আপনি দেখতে পাবেন সেটিংসের মধ্যে একটি আইকন আছে, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এরকম একটি ইন্টারভিউ শো করবে। তো এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন সাউন্ড নামে একটা অপশন আছে, এখানে আপনি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে কিন্তু আপনাদের মাঝে কিন্তু তিনটা লেখা চলে আসবে। এখানে কিন্তু আমার স্ক্রিন রেকর্ড হচ্ছে, তার কারণে কিন্তু আমি এখানে ক্লিক করলে কিন্তু হইতেছে না। তো আপনি যখনই ক্লিক করবেন আপনার মধ্যে কিন্তু তিনটা লেখা শো করবে। একটা হলো আপনার উপরটা যেটা দেওয়া থাকবে, সেটা আপনি যদি দেওয়া থাকে তাহলে আপনি কী করবেন, একদম মাঝ বরাবর যেটা আছে MIC, এটা আপনি সিলেক্ট করে রাখবেন। অর্থাৎ আপনি যদি উপরটা সিলেক্ট করা থাকে তাহলে কিন্তু স্ক্রিন রেকর্ড করলে ভিডিওতে সাউন্ড আসবে না। নিচেরটা দেওয়া রাখলেও কিন্তু আপনার স্ক্রিন রেকর্ড করলে ভিডিওতে সাউন্ড আসবে না। তাহলে আপনি কী করবেন, একদম মাঝ বরাবর যেটা আছে MIC, এটা আপনি সিলেক্ট করে রাখবেন। আমার স্ক্রিনেও কিন্তু দেওয়া আছে, দেখে রাখেন। ওই স্ক্রিনে যে মাঝখানে যেটা দেওয়া আছে সেটা আপনি সিলেক্ট করে রাখবেন। সিলেক্ট করে দিলে কিন্তু আপনার স্ক্রিন রেকর্ড ভিডিওতে কিন্তু সাউন্ড চলে আসবে। তো এরকমভাবে কিন্তু আপনার মূলত এই সমস্যাটার সমাধান করতে হয়। তো ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন কীভাবে স্ক্রিন রেকর্ড ভিডিও সাউন্ড না আসলে কীভাবে সমাধান করতে হয়। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।